হাই ফ্রেন্ডস, আমি অহিদ। আপনারা দেখছেন আমার চ্যানেল রাইডার অহিদ। তো অনেক দিন পর চলে এলাম আবার ব্লগ করতে। তো আজ একটা বিশেষ উদ্দেশ্যে বসিরহাট যাওয়া হচ্ছে, সেটা হলো একটা নতুন বাইক নেওয়ার জন্য। তো আমার জন্য নয়, সেটা আমার দিদির ছেলের জন্যে। তো বাইকটা হলো ইয়ামাহা FZS FI V3। ওকে, তো এটার মাইলেজও খুব ভালো এবং এটা 150 সিসির একটা বাইক। তো চলুন যাওয়া যাক, দেখা যাক, এবং বাইকের পারফরমেন্স কেমন হয় সেটা চালিয়েও দেখা যাক, ঠিক আছে। তো এটার ম্যাক্সিমাম পাওয়ার হতে পারে 12.4 bhp এবং এর টোটাল ওয়েটটা হচ্ছে 135 কেজি। আর যেটা আমরা নিচ্ছি কালার, সেটা হচ্ছে ব্লু কালার। ওকে, BS6 মডেল। ওকে ফ্রেন্ডস, তো যেতে যেতে চলে এলাম প্রায় বসিরহাটের কাছাকাছি, ব্রিজের কাছাকাছি। চলো যাওয়া যাক ব্রিজের উপর দিয়ে। তো ফ্রেন্ডস, বসিরহাটের সুন্দর এই ভিউটা উপভোগ করুন। এবং হ্যাঁ, উপভোগ করার কথা তো বলছি, কিন্তু কিন্তু খুব একটা ভালো নয়। যেটা দেখে মনে হচ্ছে সংস্কারের প্রয়োজন আছে। এবং বেশি দিন কিন্তু হয়নি, 2000 সালের ব্রিজ এটা, মাত্র 22 বছরের মধ্যে অনেক সমস্যা দেখা দিয়েছে। তো যাই হোক, আমাদের সুবিধার্থে এটা বানানো। তো এখানে ব্রিজে প্রচণ্ড প্রেশারও পড়ে, যার জন্য হয়তো এরকম হতে পারে। তো প্রশাসন ব্যাপারটা দেখবে। তো আমরা আমাদের আজকের যে কাঙ্ক্ষিত আর কি ব্যাপার, বাইক দেখা, নতুন বাইক, সেটার জন্য আর কি এগিয়ে চলেছি। তো প্রত্যেকটা বাইক প্রেমিক হোক বা ইয়ং ছেলে, তাদের প্রত্যেকেরই ভীষণ বাইক পছন্দের। তো সেখানে তাড়াতাড়ি যাওয়ার একটা মানসিকতা তৈরি হয়েছে। তো চলুন এগিয়ে যাওয়া যাক, ঠিক আছে। আজকে একটু রাস্তাটা ফাঁকাই আছে। তো চলুন, আর বেশি কথা না বাড়িয়ে খুব দ্রুত যাওয়া যাক, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আমরা আমাদের এই কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি। এবার শুরু হবে আমাদের ফাইনাল কাজকর্ম। তো আমরা নিয়েছি এটার ব্লু ভার্সন, ঠিক আছে। এটার ব্লু ভার্সন নিয়েছি, এই লাগছে। পিছন সাইড দিয়ে কেমন লাগে দেখা যাক। এই লাগছে পিছন সাইড দিয়ে, ঠিক আছে। তো আমি একটু বসে দেখি। তো ফ্রেন্ডস, ফাইনালি এটায় বসার সুযোগ পেলাম এবং এটার সিট হাইট 790 মিলিমিটার মতো, এবং হ্যান্ডেল বার যথেষ্ট একটু উঁচু করা আছে এবং যথেষ্ট কমফোর্ট মনে হচ্ছে। তো আমার এই গাড়ি দাঁড়িয়ে আছে। তো চলুন, আমাদের যে আজকে আকাঙ্ক্ষিত যে গাড়িটা নেওয়ার কথা ছিল, সেটাই আমরা নিচ্ছি এখানে, ঠিক আছে, বাইরে। তো গাড়িটা এখন ওয়াশ হচ্ছে, ওয়াশ হওয়ার পরে সার্ভিস হবে, তারপর আমাদের হাতে হ্যান্ড ওভার হবে। তো টোটাল গাড়ির যে কত পড়লো না পড়লো, ফাইন্যান্স সব কিছুই বলবো, ঠিক আছে। চলো, ফাইনালি এটাই বাইকের ফুল ভিউ এবং রেয়ার হুইল, এবং যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রেয়ার ডিস্ক ব্রেক, ঠিক আছে। পিছনের ডিস্ক ব্রেকে কিন্তু ABS নেই, এটা সিঙ্গেল চ্যানেল ABS। ওকে, তো আমরা সামনে ফ্রন্টের টুক দেখবো। তো সামনে যেটা আছে, হেডলাইটটা কিন্তু একটু ছোট এবং ভিজিবিলিটি খুব একটা বেশি হবে বলে মনে হয় না, ঠিক আছে, একটু কম হতে পারে। তো কিন্তু কমফোর্ট আছে ভীষণ বাইকটা। তো ফুয়েল ইকোনমিও দারুণ। হচ্ছে নতুন ভার্সন 3, ব্ল্যাক কালার। কালারটা সিঙ্গেল চ্যানেল ABS। শোরুমে তো আমরা এখন যাচ্ছি সার্ভিস রুমে, এখানে আমরা নিয়েছি ব্লু।
ফাইনালি যেটা নিয়েছি এটার এই কাজ চলছে, ড্রয়ার কাজ চলছে, এই যে দেখতে পাচ্ছেন এটাই আমাদের গাড়ি। তো ফ্রেন্ডস, তো বাইকটা ওয়াশ করার পরে আমরা ফাইনালি একটু ভালো করে দেখছি এটা ফ্রন্ট ডিস্ক, ঠিক আছে, কোথাও ক্র্যাক আছে কিনা, কোথাও দাগ আছে কিনা। তো ডেলিভারি দেওয়ার আগে ভালো করে দেখে নেওয়া ভালো, ঠিক আছে, এই জন্য ভালো করে দেখছি। এটা হচ্ছে তলাইগুলো ভালো করে দেখছি। রেয়ার ভিউজ আর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন ডিটেলস, ঠিক আছে। তো এই হচ্ছে টোটাল লেন্থ এবং ফ্রন্ট। এবার ডিসপ্লে কনসোলটা একটু দেখব। তো ডিসপ্লে কনসোল এটাই আছে। তো 1.9 কিলোমিটার অলরেডি চলেছে। তো ফুয়েল টোটালি নেই বললেই চলে। তো এই হচ্ছে ব্রাইটনেস, সামনের আর কি হেডলাইটের ব্রাইটনেস এটাই। ফ্রেন্ড দেখুন নতুন একটা সিস্টেম, যে চাবির যে লক সেটা লাগিয়েছে ট্যাঙ্কির উপরে, দেখেছেন। আমরা ডেলিভারি পাচ্ছি এই গাড়ি অনেক ঝামেলার পরে আর কি, ফাইন্যান্সের অনেক ঝামেলার পরে আমরা গাড়িটা ডেলিভারি নিচ্ছি, বুঝেছেন। তো সিট কভারে একটা প্রবলেম ছিল বলে ওটা চেঞ্জ করার জন্য পাঠিয়েছি, হচ্ছে ব্যাপার। এই হচ্ছে, আমরা সোজা চলে যাব। তো প্রথম আজ এই বাইক চালানোর অভিজ্ঞতা কেমন হয় সেটা শেয়ার করি। ফ্রেন্ডস ফাইনালি বাইকটা চালানোর অভিজ্ঞতা দেখছি, ঠিক আছে, অন্যরকম একটা অভিজ্ঞতা আছে। এটা রাইডিং পোস্টারটা কিন্তু দারুণ, যেহেতু সিট হাইট একটু কম আছে যার জন্য রাইডিং পোস্টার দারুণ। হ্যান্ডেল বার যেহেতু একটু উঁচু আছে এবং ধরতে খুব সুবিধা হচ্ছে, গ্রিপটা খুব ভালো। এবং সবথেকে বড় কথা হচ্ছে এটার হেডলাইটের পাওয়ারটা কিন্তু ততটা বেশি নয়। যারা বিশেষ করে রাত্রে রাইড করতে চায় বা পাহাড়ি এলাকায় তাদের জন্য একটু সমস্যা হতে পারে, আদারওয়াইজ বাইক ভীষণ স্মুথনেস এবং ব্রেকিং সব কিছুই ওকে, খুব ভালো। একটা ফ্রেন্ড সবথেকে ইম্পর্টেন্ট যে কথাটা বলবো সেটা হলো এটার এক্স-শোরুম প্রাইস নিল 1,21,000 টাকা এবং অন রোড প্রাইস প্রায় 1,42,000 মতো চলে গেল, ঠিক আছে। তো আর কোনো কথা নয়, শুধু চালিয়ে স্মুথনেস এবং পারফরমেন্স ব্যাপারটা দেখবো। তো আলবিদা ফ্রেন্ডস, আবার পরে অন্য কোনো ব্লগে দেখা হবে এবং সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। বাই।